একচত্বরিংশ অধ্যায়। একচত্বরিংশ অধ্যায় শ্রীকৃষ্ণ মথুরায় গমন ও নগর দর্শন। এখন এইখান থেকে পরে কহ মণিবর, শুনিব সে হরি কথা পরম সুন্দর। সুখ কহে মহারাজ করহ শ্রবণ, অক্রূরের স্তুতি শুনি দেবনারায়ণ। কহিতে লাগিল তবে যশোদানন্দন, চকিত তোমার নেত্র হেরি কি কারণ? কি আশ্চর্য মুনিবর দেখিল নয়নে, সত্য কহ মহামণি তুমি এইক্ষণে। করজোরে মুনিবর কহিল তখন, নয়নে দেখিনু যাহা কিছু কব এখন। কি আর কহিব হরি সাক্ষাতে তোমার, জলের স্থলে কি দেখিনু অতি চমৎকার। সকলে তোমার লীলা ওহে লীলাময়, কে জানে তোমার তত্ত্ব তুমি সর্বাশ্রয়। তব তত্ত্ব বুঝিব কি আমি নারায়ণ, এত কহি রেগে রথ চালায় তখন। চলিল বিষম বেগে অক্রূরের রথ, মনে ভাবে সিদ্ধ হবে মনোরথ। মম মনোরথ কংসবধ হবে তার নাহিক সংশয়, মনে ভাবে কার্য সিদ্ধি হইবে নিশ্চয়। অক্রূর চালায় রথ খরতরে, সন্ধ্যাকালে উপস্থিত হইল নগরে। সুন্দর নগর শোভা পরিদর্শন, আনন্দ নিরেতে মগ্ন শ্রীনন্দনন্দন। কত শোভা কত আভা দেখিতে সুন্দর, দেবরাজ পুরী তুল্য অতি মনোহর। অপূর্ব রচিত পুরী নাগর মাঝারে, নানাবিধ বৃক্ষ শোভে পথের দুধারে। মনোহর রাজপথ হর্ম বিরাজিত, সুন্দর গঠন সব রত্নেতে শোভিত। কিবা শোভ মনোলোভা মথুরা নগর, আছে কত সারি সারি দীর্ঘ সরোবর। মানে আমার গোবিন্দ যাবে সেই রাস্তার দুদিকে সাজানো। স্পুষ্টিত নলিনীদল কুমুদ বিকাশে, নবমেঘ পরিযথা তরিত প্রকাশে। মাঝে মাঝে রক্ত উৎপল আছে প্রপুষ্টিত, শৈবাল সমূহে জল করে আচ্ছাদিত। সরসীর শোভা হরি পরিদর্শন, এরিল নগর মাঝে কতই উপবন। নানা জাতি কুসুমের বৃক্ষ সারি সারি, উঠিছে কুসুম রাশি হয়ে মনোহারি। মল্লিকা মালতী বেল গন্ধ মনোহর, কামিনী শেফালি চাপা বকুল টগর। প্রপুষ্পিত ফুলদল গন্ধেতে আকুল, মধুলোভে অলিকুল হইয়া বেকুল। পুষ্প হতে পুষে সবে যায় অনির্বার, মধুমত্ত মধুকর করেছে ঝঙ্কার। উপবন শোভাযত হেরি দামোদর, প্রবেশ করিল তব নগর ভিতর। রামকৃষ্ণ মধুপুরী যবে প্রবেশিল, রাজপথে সেই রূপ সবে নিরখিল। রূপ হেরি হল সবে আনন্দে মগন, কাষ্টের পুতলি সম করে নিরীক্ষণ। হেরি সে রূপের ছাটা সবে সবঞ্চল, প্রেমানন্দে পেলে তারা নয়নের জল। তবে হরি মনে মনে চিন্তিল তখন, সন্ধ্যাকালে না করিব পুরীতে গমন। অতিরম্য তত্ত্ব এক ছিল উপবন, এত ভাবি সেই স্থানে করিলা গমন। নন্দ আদি গোপ আর গোপ শিশুগণ, সেই স্থানে রহে রহে আনন্দের মগন। অক্রূরের প্রতি তবে ব্রজেন্দ্র নন্দন, হাসি হাসি দুবাসে করিল তখন। সন্ধ্যাকালে না করিব নগরে গমন, আর্ধরাত্রি উপবনে করিব যাপন। নিজ গৃহে যাও তুমি অন্ধকার মত, প্রভাতে হেরিব শোভা নগরে যত। সাধিব সকল কর্ম আমি তদন্তরে, শ্রবণে অক্রূর তরে কহে সুর করে।
কি কহিল যদুবার আমারই এখন, কি রূপে তোমার বাড়ি করিব গমন, অনেক না চাহিলা তবয়া দর্শন, ও পদ দেহেরিব সদা বাসনায় এখন। কি আর বলিব আমি ওহে দয়াময়, তোমা ছাড়া কবুই আমি না যাইব ঘর। ওহে দেব গৃহে মম মানাহি প্রয়োজন, সতত বাসনা তব ওরাঙ্গাচরণ, না ছাড়িব তব সঙ্গ তো প্রভু দয়াময়, চরণে রাখিও সদা ভকত আশ্রয়। মম প্রতি কৃপা করি থাকে নারায়ণ, তবে মম গৃহে অর্ধ করহ গমন। রাম আর গোপসানে গিয়া মম ঘরে, পবিত্র করহ গৃহ দিনে দয়া করে। তব পদরজ মম গৃহেতে পড়িবে, তবে মম গৃহে আজ পবিত্র হইবে। তব পদ ধৌত জল সবংশ খাইব, একেবারে সকলেতে উদ্ধার পাইব। সব অংশ মানে বংশের যত লোকজন আছে সবাই মিলে আজকে খাবো, সব বংশ সবাই খাবো। তব পদ ধৌত জল সকলে একেবারে সকলেতে উদ্ধার পাইব, খাইয়ে সবাই খাই উদ্ধার। উত্তরণ। তব পদ ধৌত জলে মহিমা যে কত, কিঞ্চিত জানে সে শিব সেই মহাব্রত। সেই জল শিরে ধরি আনন্দ অপার, যতনে রাখিল দেব ঝটার মাজার। গঙ্গাধর নাম তাই ওহে মহামতি, যাহা পরশনে মুক্ত সাগর সন্ততি। অনায়াসে মুক্তিপদ সকলেতে পায়, ব্রহ্মপাশ মুক্ত হয়ে বৈকুণ্ঠেতে যায়। অতএব দয়া করি কর মোর প্রতি, গোপিকার মন হরি ওহে বিশ্বপতি। গোপীনাথ দামোদর ব্রজের কুমার, নম অখিলের পতি সর্বদেব সার। ব্রহ্মপুত্র সূক্ষ্ম রূপ দেব নারায়ণ, দয়াময় মম গৃহে কর আগমন। জগতের নাথ তুমি হে গোপীরঞ্জন, যদুদের শ্রেষ্ঠ তুমি হে পুণ্য কীর্তন। দেবদেব তুমি প্রভু সকলের সার, তোমার চরণে মম কোটি নমস্কার। অক্রূরের বাণী যদি শুনি যশোদা তনয়, মৃদু ভাষে কহে শুনো ওহে গুণময়। গৃহে যাও হে অক্রূর রাখো হে বচন, বিশ্রাম লভিব অদ্য এই উপবন। না ভাবিও দুঃখ মনে জানিবে নিশ্চয়, তব গৃহ যাব মানে না করো সংশয়। বলরাম সহ যাব তোমার ভবনে, কিন্তু অগ্রে যাব দুষ্ট কংসের নিধনে। যদুকুল আরি কংসে করিয়া নিধন, সুহৃদগণের প্রিয় করিব সাধন। আজ তুমি গৃহে যাও আনন্দ অন্তরে, কহিলাম সার কথা স্থির চিন্তা করে। শ্রীহরির কথা শুনি অক্রূর তখন, আনন্দ অন্তরে গৃহে করিল গমন। কৃষ্ণ পদে প্রাণীপাত করি মতিমান, প্রবেশ মধুরাপুরী আনন্দিত প্রাণ। এটা কৃষ্ণ বলরাম আনন্দিত মনে, লভিল বিশ্রাম যত গোপগণ সানে। উপবন মাঝে হরি হরিষয় অন্তরে, জাপিল যামিনী তথা সব একত্তরে। প্রভাত হইল নিশা ভানু প্রকাশিল, রাম সহ কৃষ্ণ তবে নগরে চলিল। শ্রীধাম আদি সখা সঙ্গে যত গোপগণ, সঙ্গে করি হরষেতে করেন গমন। নগরের মনোহর শোভা হেরে হরি, স্বর্গপুরী সমদৃশ্য হেরে আখি ভরি। নগরের গৃহ সব সুন্দর গঠন, হেরিয়া হরিষ চিত্ত যত গোপগণ। মনোহর অট্টালিকা দর্শন করে, রতনে শোভিত গৃহ কত শোভা ধরে। কত যে সুচিত্র সব চারু দর্শন, স্বর্ণময় রাজপুরী সুন্দর গঠন।
হেরিয়া নগর শোভা যত গোপকুল, একেবারে সকলেতে আনন্দে আকুল। নগর অঙ্গনাগণে নিরীক্ষণ করে, রাসার রূপরাশি হেরি হয় বিমুক্ত অন্তরে। পরমারূপসী সবে অতি মনোহর, দাঁড়াইয়া আছে সব জনপূর্ণ শাসধর। বিষ্ণু দর্শনে সব বেগেতে চলিল, ধর্ম গৃহ কর্ম সকল তেজিল। ধর্ম কর্ম কিছু বাদ দেন, বিষ্ণুর দেখার জন্য সবাই ছুটছে। কেহ নিজ পরিজনে দেয় অন্ন জল, তাহা পেলি বেগে ধায় হইয়া পাগল। কোন রমণীর শিশু করে স্তনপান, ফেলে তাহারে নারী করিল প্রস্থান। নিজ পতি সেবা সারি কোন কুল নারী, কৃষ্ণ দর্শনে যায় অতি তাড়াতাড়ি। কোন নারী ভুলে গেল করিত ভোজন, কেহ বা ফেলিয়া দিল অঙ্গের ভূষণ। কোন নারী এক চক্ষে দ্বিতীয় আঁকিতে দিতে বিস্মৃত হইল। কেহ তাড়াতাড়ি করে পরিতে বসন, পরিল পুরুষ বস্ত্র সুনহর। হস্তের ভূষণ কেহ চরণে পড়িল, চরণের ভূষণ কেহ মস্তকেতে দিল। কেহ না বিনায় বেনি না করে কবরী, বাতায়নে আসে কেহ গৃহ কাজ সারি। দেখিবারে আশা করে শ্রীনন্দের নন্দনে, বিষ্ণু বলরাম রূপ হেরিছে নয়নে। মথুরায় নারীগণে হেরি গোপগণ, অপূর্ব রূপেতে হয় বিস্ময়ে মগন। আকাশের চাঁদ যেন ভূমিতেই উদয়, দিব্য কান্তি হেরি সবে মুগ্ধ হয়ে রয়। নবীন যৌবন সবে হেরি মনোহরে, মুনিয়াদি দেবগণে সবে বাঞ্ছা করে। মুনিকুলরাও তারাও বাঞ্ছা করছে। অতি উচ্চ পয়োধর পরমা সুন্দরী, কামের কামিনী যেন গিরিছে নাগরী। কামিনী কুলের সব করি দর্শন, দেখিল সে রাজপথে বহু রক্ষীগণ। নিজ নিজ অস্ত্র সবে ধরি নিজ করে, রামকৃষ্ণ প্রতি হেরে কৌতূহল করে। মনে মনে হাসে হরি হেরি রক্ষীগণ, মহানন্দে রথ পরি করেন গমন। গোপগণ সকলে আনন্দে অপার, যদুপতি যায় তবে কংসের আগার। কত লীলা রাজপথে করেন তখন, অপার মহিমা করে দেব জনার্দন। কে জানে তাহার মায়ারও কারণ, কে বা জানে জগন্নাথ সত্য সনাতন। কত লীলা কত খেলা খেলে অবনীতে, অবনীর বার হরি হরণ করিতে। কৃষ্ণ লীলা কথা অতি পবিত্র কারণ, সুবোধ রচিতে সুখে শোনে সর্বজন। এটি শ্রীকৃষ্ণের মথুরায় গমন ও শ্রীকৃষ্ণের রজত